আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমি কিচেন লাইফস্টাইলে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক আর আলু দিয়ে শুটকি মাছের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে আমার এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো চলুন দেখে নিই লাউ শাক আর আলু দিয়ে শুটকি মাছের রেসিপি কিভাবে তৈরি করতে হয়। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রেসিপিতে আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি লাউ শাক আর লাউ শাকের ডাঁটাগুলো এভাবে কেটে নিয়েছি। এগুলিকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি চেপা বা শীতল শুটকি। এই চেপা শুটকিগুলিকে আমি রান্না করার জন্য শিলপাটায় বেটে নেব। আর এখানে নিয়েছি আমি চেলা শুটকি। চেলা শুটকিগুলি আমি নিজ হাতে ঘরে তৈরি করেছি। আর এখানে নিয়েছি আমি আলুগুলিকে আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখন চলে যাই মূল রান্নায়। শুটকি তরকারি রান্না করার জন্য চুলায় আমি এখানে একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটি গরম হতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হতে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে তেলের উপর 1 মিনিট ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি এটাকে আবারও 1 মিনিট ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি শুটকি রান্না করব, তাই আমি একটু ঝালটা বেশি দেব। শুটকি তরকারিতে ঝাল না হলে ভালো লাগে না, তাই এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। মশলাগুলি আমি নেড়ে চেড়ে 1 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণের পানি। পানি দিয়ে আবারও আমি মশলাগুলি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। এই 5 মিনিটে আমার মশলাটা কষানো হয়ে যাবে। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা চেপা বা শীতল শুটকি। এখানে একটি কথা মনে রাখবেন, শুটকি তরকারি রান্না করার সময় আপনি যদি শুটকিটাকে বেটে রান্না করেন, তাহলে শুটকি যে কাঁটাটা, এটা আপনার রান্না করার পর খাওয়ার সময় আপনার মুখে পড়বে না এবং খেতেও ভালো লাগবে। শুটকি বাটাটা দিয়ে এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 3 মিনিট। 3 মিনিট পরে আমি আবারও ফিরে আসব। আমার 3 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলি কেন আমি আগে দিয়েছি আপনারা হয়তোবা প্রশ্ন করতে পারেন। আলুগুলি এর জন্য আগে দিচ্ছি কারণ আলুগুলি সিদ্ধ হতে সময় লাগবে, আর শাক সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি যদি আলু আর শাক একসাথে দিয়ে দিই, তাহলে দেখা যাবে আমার আলুটা শক্ত থেকে যাবে আর শাকগুলি সিদ্ধ হয়ে যাবে। তখন আমার রান্নাটা ভালো হবে না। তাই আমি আলুগুলি আগে দিয়েছি, পরে আমি শাকগুলি দিয়ে দেব। আলুগুলি 2 মিনিট কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি চেলা শুটকি। চেলা শুটকিগুলি আপনারা প্রথমেই দিবেন না, তাহলে আপনার চেলা শুটকিগুলি গলে যাবে আর আপনার রান্নাটা ভালো হবে না। তাই চেলা শুটকিগুলি মাঝখানে দেওয়ার চেষ্টা করবেন। চেলা শুটকিগুলি দিয়ে আমি নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি লাউ শাকগুলো। লাউ শাকগুলি দিতে দিতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। এখন শাকগুলি দিয়ে আমি ঢেকে রেখে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে আমি আবারও ফিরে আসব। আমার 3 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে এখন আমি শাকগুলিকে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আরও 4 মিনিটের জন্য। আমার 4 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
শাকগুলি নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পাকা কাঁচা কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব, যাতে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আমার রান্নায় চলে আসে। আমার 2 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাটাকে আমি পরিবেশন করার জন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। খুব সহজভাবে লাউ শাক আর আলু দিয়ে শুটকির রেসিপিটা আপনাদেরকে করে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।